ইংরেজরা যেভাবে দুইটা জাহাজ ঢুকিয়ে 200 বছর আমাদেরকে গোলামি করিয়েছে, ওরাও ঠিক তেমনি ভাবে আমাদের ভিতরে ট্রেন ঢুকাবে। এরপরে যখন ট্রেনে কোনো সমস্যা হবে তখন সেই সমস্যা রোধ করার জন্য ওদের ফোর্স আসবে। এরপরে ফোর্স থাকার জন্য জায়গা লাগবে, ওদের জন্য বাংলো লাগবে, সেই বাংলো তৈরি হবে। সেই বাংলার পাহারার জন্য আবার ফোর্স আসবে, সেই ফোর্সদের কমান্ড দেওয়ার জন্য বড় বড় কমান্ডাররা আসবে। এক সময় তাদের হাতে আমাদের দেশ চলে যাবে। এমনটা যেন না হয়, এজন্য আমাদের সবাইকে এক্ষুনি সচেতন হওয়া দরকার। বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমাদের সর্বদা সজ্জাগ থাকা দরকার।